বন্ধুরা শুনতে পাচ্ছেন কত বাজে একটা আওয়াজ করতেছে ইঞ্জিনের ভিতর থেকে। তো এই বাজে শব্দটা আজকে সমাধান করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু গরিব বাইকার। তো বন্ধুরা, আমরা বাইক নিয়ে অনেক দৌড়দৌড়ি অনেকেই করি। যাদের বাইক আছে দৌড়দৌড়ি সবাই কম বেশি করে, কিন্তু আপনার দৌড়দৌড়ি থেকেও দেখা যায় অনেক সময় টাকাও গেল, সময়ও গেল, কাজও ঠিক মতো হলো না এবং অপচয় হলো। এটা কিন্তু ভালো লাগে না। দেখা যায় আপনার বাইকের কোনো প্রকার সমস্যা হয় নাই, তারপরও আপনারা যখন সার্ভিস সেন্টারে যান দেখা যায় বড় যে এই হয়েছে সেই হয়েছে, বিশাল বড় একটা অ্যামাউন্ট ধরিয়ে দেয়। তো এই সমস্যা থেকে আপনাদের বাঁচানোর জন্যই আমি ভিডিওগুলো করি। আমি নিজেও বাঁচি, আপনাদেরকেও বাঁচাই। তো আজকে সেম একটি জিনিস দেখাবো, যে কারণে আপনাদের বাইকে সার্ভিস সেন্টারে যখন যাবেন যে আমার এই সমস্যাটা, ইঞ্জিনের সাউন্ডটা ভালো না, তো দেখা যাবে আপনাকে বলবে এটা পাল্টানো লাগবে, ওটা পাল্টানো লাগবে, এই বিশাল বড় একটা অ্যামাউন্টে আপনাকে ধরিয়ে দেবে। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে একদম বাটপারে, কিন্তু আপনারা একটু সতর্ক থাকলে আপনাদেরকে এভাবে বাটপাররা আপনাদের টাকা নষ্ট করতে পারবে না। আপনারা খুব সীমিত টাকার ভিতরেই আপনাদের বাইকের সার্ভিস নিজেই করতে পারবেন। তো আজকের বিষয়টা হচ্ছে আপনাদের বাইকের ইঞ্জিন সাউন্ড। দেখা যায় আপনার বাইক চলতে চলতে অনেক সময় ইঞ্জিনের সাউন্ডটি নষ্ট হয়ে যায়। তো এই সাউন্ডটা নষ্ট হওয়ার পিছনের মূল একটি কারণ হচ্ছে আপনার টাইমিং চেইন। তো এই টাইমিং চেইন নষ্ট হলে এইভাবে সাউন্ড হয়। আপনারা এখন শুনতে পাচ্ছেন, দেখেন বন্ধুরা যাদের বাইকে এরকম সাউন্ড হচ্ছে তারা টেনশন করার কোনো দরকার নাই। খুব সহজেই বাসায় বসেই আপনারা নিজে এই সমস্যাটা সমাধান করতে পারবেন জাস্ট 2 মিনিটে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। তো এই সাউন্ডটি আমরা এখন কীভাবে ঠিক করব আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট 2 মিনিটে হলে আপনাদের এই সাউন্ডটি ঠিক হয়ে যাবে। আপনারা ঘাবড়ানোর কিছু নাই, আপনারা এই ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের সমাধান হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আপনারা এই 10 নাম্বার রিংটি নেবেন। তো 10 নাম্বার রিংটি দিয়ে আপনারা এই টাইমিং অ্যাডজাস্টারের যে নাটটি জাস্ট লুজ করে দেবেন প্রথমে। তো দেখতে পাচ্ছেন যে সাউন্ডটি ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। এখন আবার আগের মতো টাইট করে দিবেন, বেশি একটা টাইট নেওয়া, যতটুকু দরকার ততটুকু টাইট দিয়ে দিবেন। এবং যাদের বাইকে আপনারা এভাবে লুজ করার পরেও আপনার সাউন্ড ঠিক হয় না, তারা করবেন কি, একদম নাটটি খুলে ফেলবেন। প্রথমে আমি আগের মতো এভাবে নাটটি খুলে ফেলতে হবে, একদম পুরোটা একদম খুলে ফেলবেন। এটা হচ্ছে 10 নম্বর নাট, 10 নম্বর রিং দিয়ে খুলতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে খুলবেন। তো খোলার পরে আপনাদের একটি টেস্টার দরকার হবে। দেখতে পাচ্ছেন এই টেস্টারটি দিয়ে আপনার এইটার ভিতরে সিটের ভিতরে ঢুকিয়ে আপনারা জাস্ট বাম দিকে একটু টাইট দিয়ে দিবেন। এটা দেখেন স্প্রিং করতে আছে, আমি ডান দিকে একটু মুড় দিলে কিন্তু অটোমেটিক নিতে আসে। তো এই স্প্রিংটি লুজ হয়ে যাওয়ার কারণে কিন্তু দেখা যায় অনেক সময় টাইমিং অ্যাডজাস্টারের মাথার 10 নম্বর নাটটা লুজ করে দেওয়ার পরও ঠিক হয় না। তো ওই যাদের ঠিক হবে না তারা একেবারে খুলে দেবেন এবং খুলে দেওয়ার পরে টেস্টার দিয়ে ঢুকিয়ে জাস্ট একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরিব বাইকের সাথেই থাকুন।